নাটোর চলনবিল। বর্তমানে এখন দাঁড়িয়ে আছি নাটোর সিংড়ার নৌকা বাইচ অনুষ্ঠানে। আজকের এই ভিডিওতে এই অনুষ্ঠানের সমস্ত সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন একসঙ্গে দেখা যাক। সেই সাথে আসলে যে গ্রাম বাংলার মানুষ যে কতটা বিনোদন প্রেমী আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সো আমি বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নাটোর সিংড়ার। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে, এই জায়গাতে আপনারা দেখতে পাবেন যে এখানে ফাইনাল যে শেষ জায়গাটা এখানে সেই জায়গাটা। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে কে ফার্স্ট হচ্ছে কে সেকেন্ড হচ্ছে আজকের ভিডিও দেখলে অবশ্যই জানতে পারবেন, এবং আপনারা জানতে পারবেন যে রাজশাহীর নাটোর সিংড়ার সৌন্দর্য যে কতটা সুন্দর এই নৌকা বাইচের আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। নাটোর সিংড়া উপজেলার আত্রাই নদীতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ উৎসব 2023 অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে উদ্বোধন করেন তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এমপি। শুক্রবার সকাল 9টা থেকে নৌকা বাইচের অংশ নেন বিভিন্ন জেলা থেকে 32টি নৌকা। পাবনা, সিরাজগঞ্জ, নাটোর জেলার দয়ারসাগর, মায়ের দোয়া, স্বপ্নর তরী, একতা এক্সপ্রেস, সোনার বাংলা, বাংলার বাগ অন্যতম। এই সময় নৌকা বাইচ দেখতে নদীর দুই পাড়ে হাজারো মানুষের ঢল নেমেছে। সকাল থেকে দূর দূরান্ত থেকে আসতে থাকে দর্শনার্থীরা। অনেকের পরিবার, প্রিয়জন, বন্ধুদের সঙ্গে নৌকা বাইচ উপভোগ করতে এসেছেন। বাড়িতে জামাই, মেয়ে ও আত্মীয় স্বজনদের নিয়ে এক মিলন মেলায় পরিণত হয়। বাড়িতে বাড়িতে চলেছে পিঠা, পায়েস, নানা পদের খাবারের আয়োজন। বাড়ির বৌঝিয়েরা কাজ শেষ করে নদীর পাড়ে জমে বসেছেন। আনন্দ ও উল্লাসে মেতে উঠেছেন তরুণ তরুণীরা। এখন আমি দাঁড়িয়ে আছি নাটোর সিংড়ার ব্রিজের ওপরে। সো এই জায়গা থেকে মোটামুটি খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়, আর এটা দেখার জন্যই হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ড থেকে এই জায়গাতে আসলাম। আর আজকে আপনাদেরকে এমনভাবে এই জায়গাটা দেখাবো যেটা আপনারা মোটামুটি কখনোই দেখেননি। তো আমরা এখন চলে আসছি হচ্ছে নাটোর সিংড়ার যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপরে। দেখেন হিউজ পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ যে মানে আপনি কোনো জায়গায় যে একটা দাঁড়াবেন, জায়গাটা দেখবেন, মানে এরকম কোনো সিচুয়েশন নাই। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই খেলাগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। আজ এত সুন্দর যে নৌকা বাইচ দেখবো এটা আমি কখনোই ভাবতে পারিনি। আপনারা যারা কর্তৃপক্ষ এখানে আছেন আপনাদের সুদৃষ্টি কামনা করছি। এখনই আমাদের লড়াই অনুষ্ঠিত হবে। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ কতই না সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আসলে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর। আর এত সুন্দর যে খেলা, এটা হচ্ছে নাটোর সিংড়ায় অবস্থিত সুন্দর এই খেলাটি আমি উপভোগ করলাম শুক্রবারের দিন। আমার ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেছে কারণ আমি একটু অসুস্থ ছিলাম। সো আপনারা মনে কিছু নেবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।
বন্ধুরা, গ্রাম বাংলার মানুষ এখনও ধরে রেখেছে এই ঐতিহ্যবাহী খেলাটি, কারণ এই খেলাটি যে পরিমাণ বিনোদন পায় মানুষেরা, সেটা আজকের এই ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। এই আত্রাই নদীতে প্রতি বছর নৌকা বাইচ খেলা হয়। নৌকা বাইচ উপলক্ষে এই এলাকায় উৎসবের আমেজ বিরাজ করে। গ্রামের আত্মীয় স্বজনরা বেড়াতে আসে, বাড়ির কাজকর্ম শেষ করে সবাই মিলে নদীর পাড়ে বসে খেলা উপভোগ করে। আজকের নৌকা বাইচ খেলার প্রতিযোগিতায় প্রথম স্থান গ্রহণ করেন স্বপ্নের তৈরি, দ্বিতীয় স্থান গ্রহণ করেন শাপলা এক্সপ্রেস এবং তৃতীয় স্থান গ্রহণ করেন বাংলার বাঘ। এই নৌকা বাইচ উৎসবের প্রতিযোগিতায় বিজয়ী দল জয় এক্সপ্রেসকে 150 সিসি একটি মোটরসাইকেল দেওয়া হয়। দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার হিসেবে বড় ফ্রিজ ও টিভি উপহার দেওয়া হয়। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফেজ।